হ্যালো আমার সুইট কিউট বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আমার গল্প শুনে শুনে খুব সুখ নিচ্ছ আর আনন্দে আছো, তাই না? তোমাদের আনন্দ দিতেই তো আমি নিয়মিত তোমাদের জন্য নতুন নতুন গল্প নিয়ে হাজির হয়ে যাই। তো চলো, তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। চলো তাহলে দেরি না করে ভিডিওটি জলদি জলদি করে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ। এটা ছিল এক অদ্ভুত সন্ধ্যা। আকাশে লাল, কমলা আর সোনালি রঙের মিশেলে দিন বিদায় নিচ্ছিল। আমি সাদা গ্রাউন পরা, বাতাসে হালকা আলোর ছোঁয়ায় অস্থির হয়ে গিয়েছিলাম। একের পর এক চিন্তা মাথায় আসছিল, তবে মনে হচ্ছিল কিছু একটা ভালো, কিছু একটা সুন্দর আমার জীবনে আসছে। রংপুর শহরের শান্তপাড়া। সেদিন প্রথম আমি তার সাথে দেখা করি। নাম তার তানভীর, আমার ছোট ভাইয়ের বন্ধু। যখন প্রথম আমাদের বাড়িতে আসলো, তার চোখে ছিল যেন একটি আলাদা ঝলক। সেই ঝলকে আমি অনুভব করেছিলাম এক ধরনের শান্তি। তার হাসি ছিল যেন মিষ্টি রোদ, আর কথার মধ্যে এমন এক ভালোবাসার মেলোডি ছিল যে সেটা আমাকে আর চিন্তা করতে দেয়নি। কেমন আছো? একদিন ও আমাকে জিজ্ঞেস করছিল। আমি কোনো উত্তর না দিয়ে হেসে বলেছিলাম, ভালো আছি। তোমার? সে আমাকে একটু লম্বা টান দিয়ে জড়িয়ে ধরেছিল। তুমি সব সময় ভালো থাকো, তাই না? তানভীরের গলা কিছুটা হালকা ছিল, যেন কোনো অনুভূতি যেন সে গোপন করতে চায় না। আমি হালকা চমকানো চোখে তাকিয়ে বলেছিলাম, কখনো কখনো খারাপ লাগে, কিন্তু তোমার মতো কাউকে পেলে সেটা একদম ভুলে যেতে পারি। তারপর শুরু হলো আমাদের ছোট ছোট কথোপকথন। প্রতি সন্ধ্যায় যখন সে আমাদের বাড়িতে আসতো, আমি জানতাম আমাদের গল্পটা রোমান্সের গন্তব্যের দিকে চলে যাচ্ছে। দিনের শেষে যখন সে চলে যেত, একটা শূন্যতা অনুভব হতো। মাঝে মাঝে রাতের বেলা জানালা দিয়ে চাঁদের আলো এসে যখন আমার চোখে পড়তো, মনে হতো তার সঙ্গেই ভালোবাসার কোনো একটি নতুন গল্প তৈরি হচ্ছে। একদিন এক বৃষ্টির দিনে তানভীর আমাকে বলছিল, তুমি জানো, এই বৃষ্টি আমি শুধু তোমার জন্য ভালোবাসি। সেদিনের পর প্রতিদিন সে আমাকে একটু বেশি গুরুত্ব দিতে শুরু করলো, আর তার আদর যেন একটু বেশি মিষ্টি, তার চোখের আলো যেন কিছুটা গভীর ছিল। তানভীরের সাথে আমাদের সম্পর্ক এক টুকরো প্রেমময় কবিতা হয়ে গিয়েছিল। একটা একান্ত সন্ধ্যায় যখন বৃষ্টির শব্দ কেবল আমাদের চারপাশে ঘুরছিল, সে আমাকে জড়িয়ে ধরেছিল। তুমি জানো, তোমার ভালোবাসা আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। তার কণ্ঠে ছিল সে অদ্ভুত মাধুর্য যা একমাত্র ভালোবাসায় শোনায়। আমি তার শরীরের কাছে ঢলে পড়ে বলেছিলাম, তোমার প্রেমে আমি হারিয়ে যাই, আমি যেন তোমার প্রেমে প্রলয় হয়ে যাই। সে মৃদু হাসতে হাসতে বলেছিল, তুমি যদি প্রেমের মাঝে হারিয়ে যাও, তাহলে আমি আর কখনো তোমাকে খুঁজে পাবো না। সেই রাতে আমি প্রথমবার অনুভব করেছিলাম বাস্তবের চেয়ে অনেক বেশি সুন্দর আমাদের গল্পটা, যেখানে শুধু প্রেম আর ভালোবাসা ছিল, আর সেগুলোর মাঝে আমি ও তানভীর একে অপরের অঙ্গ হয়ে গিয়েছিলাম। তারপর সেই রাতে বৃষ্টির শব্দের সাথে সাথে তানভীর আমার হাতগুলো ধীরে ধীরে ধরলো। সে আমার চোখে চোখ রেখে বলল, আমি জানি আমাদের গল্পটা একদিন আরো গভীর হবে। আমি তোমাকে কখনো ছেড়ে যেতে চাই না। আমি তার কথাগুলো শুনে একটু চুপ হয়ে গেলাম। তার হাতে হাত রেখে আমি বললাম, তুমি যদি আমার পাশে থাকো, আমি পৃথিবীকে জয় করতে পারবো। সে মাথা নিচু করে আমার কপালে এক মিষ্টি চুমু দিয়ে বলল, তোমার পাশে থাকলে পৃথিবী শুধু জয় নয়, রঙিনও হবে। তারপর থেকে প্রতিদিন আমাদের সম্পর্ক আরো গভীর হতে লাগলো। আমরা একে অপরকে আরো ভালোভাবে জানার চেষ্টা করলাম। একসঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করা,
হাসি ঠাট্টা আর একে অপরকে সুখে রাখার চেষ্টা আমাদের জীবনে প্রতিটি মুহূর্তে ছিল। একদিন একটা সুন্দর বিকেলে তানভীর আমাকে নিয়ে হেঁটে যাচ্ছিল শহরের পিছনে ছোট্ট পাড়া দিয়ে। চারপাশে ফুলের গন্ধ ভেসে আসছিল, আর আমি জানতাম আমি কোথায় যাচ্ছি, কি হতে যাচ্ছে। তানভীর হঠাৎ থেমে দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো আমার সবচেয়ে বড় তুমি কি জানো আমার সবচেয়ে বড় স্বপ্ন তোমার সাথে ভবিষ্যৎ কাটানো। আমার বুকের ভেতর কিছু একটি উকি দিল। আমি তার দিকে তাকিয়ে বললাম, তাহলে সেটা আমারও স্বপ্ন। তারপর সে আমার হাতে এক নীল তারপর সে আমার হাতে এক নীল রঙের আংটি পরিয়ে দিল। এই আংটিটা তুমি পরো, এটা আমাদের ভালোবাসার চিহ্ন। আমি চমকে উঠলাম। তার চোখে সেদিন যে প্রেম ছিল তা কখনো ভুলবো না। আমি আংটিটা হাতে নিয়ে বললাম, এটি শুধু আংটি নয়, এটি আমাদের একসঙ্গে থাকা প্রতিজ্ঞা। এভাবে আমাদের সম্পর্ক পরিপূর্ণ হতে লাগলো। একে অপরকে আরো গভীরভাবে চেনা, আরো ভালোবাসা, আরো রোমান্স। আমরা একে অপরের জীবনে হয়ে উঠলাম অপরিহার্য অংশ। তানভীর ছিল আমার সঙ্গী, আমার বন্ধু, আর সবচেয়ে বড় আমার ভালোবাসা। আর আমি জানতাম আমাদের এই ভালোবাসা গল্প কখনো শেষ হবে না।